নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব হরমোন। হরমোনের সংজ্ঞা বা ডেফিনেশন অফ হরমোন যে জৈব রাসায়নিক পদার্থ বিশেষ কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থিকোষ থেকে নিঃসৃত হয়ে দেহ তরলের মাধ্যমে বা ব্যাপন ক্রিয়ায় উৎপত্তিস্থল থেকে দূরে বাহিত হয়ে কোষের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয় তাকে হরমোন বলে। হরমোনের উৎসস্থল ও ক্রিয়াস্থল, সাইট অফ ফর্মেশন অ্যান্ড অ্যাকশন অফ হরমোন। হরমোন উদ্ভিদে ভাজক কলার তরুণ কোষে উৎপন্ন হয়। প্রাণীদের ক্ষেত্রে অন্তঃক্ষরা গ্রন্থির কোষে উৎপন্ন হয়। হরমোন সাধারণত উৎসস্থলে ক্রিয়া করে না। হরমোন উৎপত্তিস্থল থেকে দূরে বাহিত হয়ে সেই অঞ্চলের কোষের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে। হরমোনের ধর্ম। হরমোন জীবদেহে রাসায়নিক সমন্বয়কারী অর্থাৎ কেমিক্যাল কোঅর্ডিনেটর হিসেবে কাজ করে। হরমোন কোষে কোষে রাসায়নিক বার্তা প্রেরণ করে। এই জন্য হরমোনকে রাসায়নিক দূত বা রাসায়নিক বার্তাবহ বা কেমিক্যাল মেসেঞ্জার বলে। নিঃসৃত স্থান ছাড়া দেহের অন্য কোথাও হরমোন সঞ্চিত হয় না। হরমোন জৈব অনুঘটকের মতো ক্রিয়া করে, কিন্তু ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয় এবং দ্রুত সে স্থান থেকে বের হয়ে যায়। স্থানীয় হরমোন বা লোকাল হরমোন। যেসব হরমোন উৎপত্তিস্থলেই ক্রিয়া করে তাদের স্থানীয় হরমোন বা লোকাল হরমোন বলে, যেমন টেস্টোস্টেরন, গ্যাস্ট্রিন ইত্যাদি। এসটিএইচ প্রোটিনধর্মী হরমোন, অ্যাড্রিনালিন ও থাইরক্সিন অ্যামাইনোধর্মী হরমোন, টেস্টোস্টেরন, প্রোজেস্টেরন ও ইস্ট্রোজেন স্টেরয়েডধর্মী হরমোন। উদ্ভিদ হরমোন বা প্ল্যান্ট হরমোন অর ফাইটোহরমোন। 1881 খ্রিস্টাব্দে চার্লস ডারউইনের আলোকবৃত্তি পরীক্ষা থেকে উদ্ভিদ দেহে হরমোনের উপস্থিতি জানা যায়। উদ্ভিদের বর্ধনশীল অঞ্চলে, বিশেষ করে মূল ও কাণ্ডের অগ্রস্থ ভাজক কলায় হরমোন উৎপন্ন হয়। এছাড়া ভ্রূণমুকুল, ভ্রূণমুকুলাবরণী, বীজপত্র, মুকুলিত পত্র, শস্য, ফল ইত্যাদিতে উদ্ভিদ হরমোন থাকে। উদ্ভিদ হরমোনের শ্রেণীবিভাগ বা ক্লাসিফিকেশন অফ প্ল্যান্ট হরমোনস। উদ্ভিদ হরমোনদের প্রধানত 3 ভাগে ভাগ করা যায়, যথা প্রাকৃতিক হরমোন বা ন্যাচারাল হরমোন, কৃত্রিম হরমোন বা সিনথেটিক হরমোন এবং প্রকল্পিত হরমোন বা পোস্টিউলেটেড হরমোনস। প্রাকৃতিক হরমোন বা ন্যাচারাল হরমোনস যেসব হরমোন উদ্ভিদ দেহে স্বতঃস্ফূর্তভাবে সংশ্লেষিত হয় তাদের প্রাকৃতিক হরমোন বলে, যেমন অক্সিন, জিব্বারেলিন ও সাইটোকাইনিন। কৃত্রিম বা সিনথেটিক হরমোন যেসব হরমোন সদৃশ রাসায়নিক পদার্থ কৃত্রিম উপায়ে রসায়নাগারে সংশ্লেষিত হয় তাকে কৃত্রিম হরমোন
বা সিনথেটিক হরমোন বলে, যেমন ন্যাপথালিন, অ্যাসিটিক অ্যাসিড, ইন্ডোল প্রোপিওনিক অ্যাসিড ইত্যাদি। প্রকল্পিত হরমোন বা পোস্টিউলেটেড হরমোনস, যেসব হরমোনের উপস্থিতি উদ্ভিদে অনুমিত কিন্তু তাদের রাসায়নিক গঠন ও ক্রিয়াকলাপ অজানা, তাদের প্রকল্পিত হরমোন বা পোস্টিউলেটেড হরমোনস বলে, যেমন ফ্লোরিজেন, ডরমিন ইত্যাদি। এছাড়া ইথিলিন নামক এক প্রকার গ্যাসীয় হরমোনের অস্তিত্ব জানা গেছে। প্রাণী হরমোন বা এনিম্যাল হরমোন। প্রাণীদেহে হরমোনের প্রধান উৎপত্তিস্থল হল অন্তঃক্ষরা গ্রন্থি। বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত বিভিন্ন হরমোন প্রধানত রক্ত দিয়ে বাহিত হয়ে দেহের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং উক্ত অঞ্চলের কোষসমূহের বিপাকীয় কার্য নিয়ন্ত্রণ করে। অন্তঃক্ষরা, বহিঃক্ষরা ও মিশ্র গ্রন্থি। যেসব গ্রন্থির ক্ষরণ বাইরে আসে না, সরাসরি গ্রন্থি মধ্যস্থ কলারস বা রক্তে মুক্ত হয়, তাদের অন্তঃক্ষরা বা এন্ডোক্রিন বা অনাল গ্রন্থি বলে, যেমন থাইরয়েড, পিটুইটারি ইত্যাদি। বহিঃক্ষরা গ্রন্থি বা এক্সোক্রাইন গ্ল্যান্ড। যেসব গ্রন্থির ক্ষরণ নালি দিয়ে গ্রন্থির বাইরে আসে, তাদের বহিঃক্ষরা বা সনাল গ্রন্থি বলে, যেমন যকৃৎ ও লালা গ্রন্থি। মিশ্র গ্রন্থি বা মিক্সড গ্ল্যান্ড। যেসব গ্রন্থি অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা উভয় গ্রন্থির সমন্বয়ে গঠিত, তাদের মিশ্র গ্রন্থি বা মিক্সড গ্ল্যান্ড বলে, যেমন অগ্নাশয় ও শুক্রাশয় ইত্যাদি। মানবদেহের অন্তঃক্ষরা গ্রন্থি। এন্ডোক্রিন গ্ল্যান্ডস অফ হিউম্যান। পিটুইটারি। অবস্থান: মস্তিষ্কের মূলদেশে করোটির স্ফেনয়েড অস্থির সেলাটার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত। নিঃসৃত হরমোন: অগ্রপিটুইটারি নিঃসৃত হরমোন এসিটিএইচ, এসটিএইচ, টিএসএইচ ও জিটিএইচ। পশ্চাৎ পিটুইটারি নিঃসৃত হরমোন এডিএইচ ও অক্সিটোসিন। থাইরয়েড। অবস্থান: গ্রীবাদেশে ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুপাশে অবস্থিত। নিঃসৃত হরমোন থাইরক্সিন বা টি4, ট্রাই আয়োডো থাইরোনিন বা টি3 এবং ক্যালসিটোনিন। অগ্নাশয় বা প্যানক্রিয়াস ডিওডিনামের দুই বাহুর মধ্যে অবস্থিত। নিঃসৃত হরমোন অগ্নাশয়স্থিত আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে ইনসুলিন এবং আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন ক্ষরিত হয়। অ্যাড্রিনাল। অবস্থান: প্রতিটি বৃক্কের ওপরে অবস্থিত। নিঃসৃত হরমোন এর কর্টেক্স অংশ থেকে কর্টিকয়েড হরমোন এবং মেডালা থেকে অ্যাড্রিনালিন ও নর অ্যাড্রিনালিন নিঃসৃত হয়। জনন গ্রন্থি বা গোনাডস। শুক্রাশয়। অবস্থান: পুরুষদেহের দেহগহ্বরের বাইরে স্ক্রোটাম নামক থলির মধ্যে অবস্থিত। নিঃসৃত হরমোন টেস্টোস্টেরন নিঃসৃত হয়। ডিম্বাশয়। অবস্থান: স্ত্রীদেহের শ্রোণীগহ্বরের জরায়ুর দুপাশে অবস্থিত। নিঃসৃত হরমোন ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোন নিঃসৃত হয়। অগ্র পিটুইটারি ক্ষরিত হরমোন সমূহ: 1. এসিটিএইচ বা অ্যাড্রিনো কর্টিকোট্রফিক হরমোন। 2. জিএইচ বা গ্রোথ হরমোন। 3. টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এই হরমোন থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং থাইরয়েড গ্রন্থিকে হরমোন ক্ষরণে উদ্দীপিত করে।
4. জিটিএইচ বা গোনাডোট্রফিক হরমোন। এই হরমোন পুরুষ ও স্ত্রী দেহে অবস্থিত জনন গ্রন্থি যথা শুক্রাশয় ও ডিম্বাশয়ের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। ইনসুলিন হরমোন। ইনসুলিন অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে ক্ষরিত হয়। ইনসুলিনের প্রধান কাজ হল কার্বোহাইড্রেট বিপাক নিয়ন্ত্রণ করা, প্রোটিন বিপাক নিয়ন্ত্রণ করা এবং ফ্যাট বিপাক নিয়ন্ত্রণ করা। ইনসুলিন কম ক্ষরিত হলে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, ফলে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। থাইরক্সিন। থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন ক্ষরিত হয়। থাইরক্সিনের প্রধান কাজ হল বিপাকীয় কার্য নিয়ন্ত্রণ করা ও মৌলবিপাকীয় হার বা বিএমআর নিয়ন্ত্রণ করা। থাইরক্সিন হরমোনের কম ক্ষরণের ফলে শিশুদের ক্রেটিনিজম এবং প্রাপ্তবয়স্কদের মিক্সিডিমা রোগ হয়। থাইরক্সিনের অধিক ক্ষরণে গ্রেভস বর্ণিত রোগ বা গ্রেভস ডিজিজ বা গয়টার বা গলগণ্ড বৃদ্ধি রোগ হয়। অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন অ্যাড্রিনাল গ্রন্থির মেডালা অঞ্চল থেকে ক্ষরিত হয়। অ্যাড্রিনালিন হরমোনকে জরুরিকালীন বা সংকটকালীন হরমোন বা এমার্জেন্সি হরমোন বলে। ইস্ট্রোজেন। এটি ডিম্বাশয়ের পরিণত ডিম্বথলি থেকে উৎপন্ন হয়। এই হরমোন স্ত্রীদের দৈহিক পরিবর্তন ঘটাতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।